দাও তো চালাচ্ছে শোনা গাড়ি। দেখবে চালতে দেখি ক্যামেরা চলো তুমি দেখতে পাচ্ছ না? আচ্ছা তুমি দেখো। দেখেছো কত বড়? ছবিটা ঠিক করে ওটা দেখো, তুমি সামনের কাজ দিয়ে দেখো। ছবি আমি পরে তোমায় দেখাবো বাড়ি গিয়ে। দেখতে পাচ্ছি। কত উঁচু উঁচু বরফ দেখেছিস? সত্যি ইউনিভার্সিটিটার কাছে ছিল। ইউনিভার্সিটি অফ ইলিনয়। এই রাস্তাটাই ঘোরাবে যাবে। আচ্ছা এই তো করতে এই রাস্তাটা এটা 45th অ্যাভিনিউ তো অ্যারো দেয়া আছে। দুদিকে দুটো রাস্তায় ভাগ হয়ে গেছে, দেখা যাচ্ছে না। দাঁড়া বাবি, চুপ কর। ছেড়ে দাও, বাদ দাও। তুই দেখ সামনে, দেখ সামনে, দেখ রাস্তাটা দেখ। 306 ভুল যদি চলে যাই অ্যাড্রেস মনে আছে? 306 লেখা আছে। ও যাবো অসম্ভব। ছেড়ে দাও, ফোন করো নাকি? আছে রাস্তা। কথা বলুন। হুম